বাংলাদেশে একটাই হবে, ইজতেমা আবার একটা হবে। যদি দুইটা হওয়ার জন্য মাঠে নামে, এবার উলামা একরাম ব্যাটিং করবে। ব্যাট, আমরা ব্যাট খাইছি না, মনে নাই? জঙ্গি ইজতেমায় রক্ত ঝরাইছে না, ব্যাটিং করছে না তারা? এবার আমরা ব্যাটিং করব। এটা জালিম সরকার শেখ হাসিনার আমল না, যে স্বরাষ্ট্রমন্ত্রী এরা হবে। তোমরা খবর জানো, স্বরাষ্ট্রমন্ত্রীর 5 কোটি টাকা দিয়া, ওগুলো তো ঘুষখোর, টাকা দিয়া আমাকে দিতে হবে, দিয়ে দিছে। এইবার পারলে মাঠে যাইস, ব্যাটিং করব, ব্যাটিং প্রত্যেক বাড়িতে বাড়িতে। আলেমুল আমার ব্যাটিং দেহস নাই তো, এবার দেখবি আইস। কথা বল না কেন? রাজি আছেন না? রাজি আছেন তো? একটা মাত্র হবে।